এই পাখিটির শেষ পরিণতি দেখলে আপনার হৃদয় কেঁপে উঠবে। দেখতে পাবেন একটি নিষ্পাপ পরিবারকে কিভাবে হত্যা করলো একটি শিকারী পাখি। গাছের উপরে বাসা বেঁধেছে একটি পাখি দম্পতি। তাদের 4টি সন্তান হয়েছে। বাবা পাখিটি তার ভালোবাসার ছানাগুলোর জন্য খাবার সংগ্রহ করে নিয়ে এসেছে এবং তাদেরকে খাবার খাইয়ে আবার সে তার ভালোবাসার ছানাগুলোর জন্য খাবার সংগ্রহ করতে চলে যায়। কিন্তু প্রকৃতির নিয়মে এই সুযোগেই একটি শিকারী পাখি তাদের ছানাগুলোর উপর কোনো কারণ ছাড়াই আক্রমণ করে বসে। সে এসেই পাখিটির নিষ্পাপ ছানাগুলোকে তার ঠোঁট দিয়ে আঘাত করতে থাকে। সেই 4টি ছানাকে সে তার ঠোঁট দিয়ে একবার উপরে উঠায়, আরেকবার বাসার মধ্যে ফেলে দেয়। এভাবেই এই শিকারী পাখিটি ছানাগুলোকে খুব নির্মমভাবে কষ্ট দেয়। ছানাগুলোকে সাহায্য করার মতো কেউ নেই, কারণ তাদের মা বাবা তাদের জন্যই খাবার সংগ্রহ করতে বাইরে গিয়েছে। শিকারী পাখিটি সেই ছানাগুলোকে কোনো কারণ ছাড়াই এভাবেই বেশ কিছুক্ষণ নির্যাতন করেই যায়। চোখ না ফোটা সেই নিষ্পাপ ছানাগুলো কতক্ষণই বা তার এই নির্যাতন সহ্য করবে। শিকারী পাখিটি নিষ্ঠুরভাবে এভাবেই বেশ কিছুক্ষণ নির্যাতনের পর একটি ছানা তার মুখ থেকে বাসার উপরে গিয়ে পড়ে। সেই ছানাটি একটুর জন্য নিচে গিয়ে পড়ে যায় না। কিন্তু এই শিকারী পাখিটি যেভাবে এই নিষ্পাপ ছানাগুলোকে আক্রমণ করেছে, হয়তো আর সে এই ছানাগুলোকে জীবিত রাখবে না। 4টি ছানার মধ্যে একটি ছানা বাসার উপরে একদম কিনারায় রয়েছে, আর বাকি 3টি ছানাকে এই শিকারী পাখিটি নিষ্ঠুরভাবে আক্রমণ করেই চলেছে। এভাবেই চলতে চলতে একসময় বাসার কিনারার সেই ছানাটি বাসা থেকে নিচে পড়ে যায় এবং সাথে সাথে মারা যায়। শিকারী পাখিটি এতটা নিষ্ঠুর যে বাকি 3টি ছানাকে সে তার নির্যাতন আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। তার এই নিষ্ঠুর নির্যাতনের কারণে বাকি 3টি ছানা একদম আধমরা হয়ে যায়। এভাবেই নির্যাতন চলতে চলতে একসময় দ্বিতীয় ছানাটি বাসার এক কোণে কিনারায় গিয়ে পড়ে, আর বাসার মধ্যে থাকা বাকি 2টি ছানাকে সেই শিকারী পাখি আরও অনেক বেশি নির্যাতন করে। একসময় বাসাতে থাকা 2টি ছানার মধ্যে একটি ছানাকে সে মুখে করে নিচে ফেলে দিয়ে হত্যা করে। ভাবতেও অবাক লাগে, কোনো কারণ ছাড়াই এই শিকারী পাখিটি ছানাগুলোকে নিষ্ঠুরভাবে হত্যা করছে। বাকি বেঁচে থাকে আর 2টি ছানা। তার মধ্যে একটি ছানা সেই বাসার একদম কিনারায় পড়ে রয়েছে। আরেকটি বাসাতে থাকা ছানাকে সেই শিকারী পাখিটি খুব নিষ্ঠুরভাবে আক্রমণ করেই চলেছে। এভাবেই আক্রমণ করতে করতে বাসার কিনারাতে থাকা সেই পাখিটি একটু পরেই নিচে পড়ে গিয়ে মারা যায়। তারপর এই শিকারী পাখিটি বাকি থাকা আরেকটি ছানাকে খুব নিষ্ঠুরভাবে বাসার এক কোণ থেকে আরেক কোণে ইচ্ছামতো নির্যাতন করে শেষ পর্যন্ত বাসা থেকে নিচে ফেলে দিয়ে হত্যা করে। শিকারী পাখিটি বড়ই নিষ্ঠুরভাবে 4টি নিষ্পাপ ছানাকে হত্যা করে। সবচেয়ে অবাক করা বিষয় এই যে কোনো কারণ ছাড়াই এই শিকারী পাখিটি এই নিষ্পাপ ছানাগুলোকে তাদের বাসা থেকে নিচে ফেলে দিয়ে এভাবেই হত্যা করে। এভাবেই প্রকৃতির কাছে হেরে যায় সেই পাখি দম্পতির নিষ্পাপ ছানাগুলোর ভালোবাসা। পাখি দম্পতি সেই যে খাবার সংগ্রহ করতে গিয়েছে, এখনও তারা বাসায় ফিরে আসেনি। এদিকে তাদের আদরের ছানাগুলোকে খুব নিষ্ঠুরভাবে হত্যা করলো এই শিকারী পাখিটি। 4টি সন্তান থাকা সেই বাসাটি এখন পুরোপুরি ফাঁকা পড়ে রয়েছে। হয়তো একটু পর সেই পাখি দম্পতি তাদের বাসায় ফিরে আসবে এবং এসে দেখবে তাদের বাসাটি পুরোপুরি ফাঁকা পড়ে রয়েছে। আসলে প্রকৃতির নিয়ম বড়ই নিষ্ঠুর। কোনো কারণ ছাড়াই প্রাণ হারাতে হলো এই নিষ্পাপ পাখি ছানাগুলোকে। তো বন্ধুরা, আজকের পাখিটির গল্প এই পর্যন্তই। আপনারা নেক্সট কোন পাখিটির গল্প শুনতে চান আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সেই সাথে আপনি যদি আমাদের প্রাণীদের জীবনী চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের অনেক মোটিভেট করে। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।